তোমাকে ভালো দিতে তো ভাই সবুজ সবুজ গুলি গুলি গুলো দেখো দেখতে গেলে কি দাম বেশি পড়ে নাম কি ওই যে ওই সোনা গ্যালারি দাম কিরকম এগুলো? 12,000 12,000 টাকা জোড়া। কি বলো কাকা তুমি? জানি না দাম করলাম 12,000 টাকা। এটা মোদি কাছেন গুলোর নাম কি? নাম বল। এখানে দাম লাগা একটা ভালো আছে। নাম কি শান্তনুর
কত হয়েছে না? 140 1 2 3 4 5 বলুন কত টাকা খুচরো দিচ্ছিস তো কত টাকা বলছি কোথায় 2000 সব দাম জিজ্ঞাসা উপরে ছাদাগুলো জোড়া কত করে? 600 টাকা 600 হলুদগুলোর দাম হলুদ ওসব 2 নম্বর হ্যাঁ দাম কিরকম দাম নিচে যেগুলো আছে দাম কত? এফজি দেখালো আর 7-8টা করে দানা করে তো 300 টাকা 300 টাকা দেন। যারা নিয়ে নেবে তোমাকে দিয়ে দেবো 1 মুঠো।